আপনার প্রথম কাজ হচ্ছে ওদেরকে খুব ভালো একটা পরিবেশ দেওয়া। দ্বিতীয় হচ্ছে ওদেরকে আপনি খুব ভালো একটা সিড মিক্স দিবেন, একটা সফট ফুড দিবেন যেখানে সব ধরনের ভেজিটেবল থাকবে। একটা বড় সড়ো কেস দিবেন যে ওরা কি চায়। যদি আপনি এই জিনিসটা ধরতে পারেন, এই জিনিসটা বুঝতে পারেন, আপনার কাজ হয়ে। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম বার্ডসল্যান্ড চ্যানেলে নতুন একটি ভিডিওতে। আসলে আজকের ভিডিওটা হচ্ছে অন ডিমান্ড। ইংলিশ বাজরিগার সোসাইটি অফ বাংলাদেশের আমি একজন অ্যাডমিন। সো ওখানে একটা ভাই একটা প্রশ্ন করেছে যে ইংলিশ বাজরিগারের ব্রিডিং কোর্স কি হবে। টু বি অনেস্ট, ইংলিশ বাজরিগার বলেন, যে কোনো বাজরিগার বলেন বা যে কোনো প্যারট বলেন, ব্রিডিং কোর্স বলতে কোনো কিছু নাই। এটা আপনি ভালোভাবে নেন অথবা খারাপভাবে নেন। ভেরি সিম্পল। আপনার প্রথম কাজ হচ্ছে ওদেরকে খুব ভালো একটা পরিবেশ দেওয়া যেখানে ওরা সেফ মনে করবে, সিকিওর মনে করবে, যেখানে ডিম দিলে মনে করবে যদি ডিম বাচ্চাগুলো ভালো থাকবে সেখানে ওরা ডিম দিবে। দ্যাট মিনস হচ্ছে ব্রিড করবে। দ্বিতীয় হচ্ছে ওদেরকে আপনি খুব ভালো একটা সিড মিক্স দিবেন, যে সিড মিক্সে ব্যালেন্স সিড মিক্স, খুব বেশি অয়েলও থাকবে না, খুব বেশি ফ্যাটও থাকবে না, খুব বেশি প্রোটিনও থাকবে না। ব্যালেন্স একটা সিড মিক্স দিবেন। একটা সফট ফুড দিবেন যেখানে সব ধরনের ভেজিটেবল থাকবে, লাইক ক্যারট, গাজর, ব্রকলি, ফুলকপি, রেড বিট, ধনেপাতা, লেটুস, যে কোনো ধরনের ভালো সবজি আপনি ওখানে দিতে পারেন। আর এটা যদি হয়ে যায় তখন ওদেরকে একটা বড় সড়ো কেজ দিবেন যেখানে ওরা নিজেদের মতো করে উড়াউড়ি করতে পারবে, থাকতে পারবে, এবং যখন ওদের ব্রিডিং মুডে আসবে তখন ওদেরকে ব্রিডিং কেজে আপনারা ট্রান্সফার করবেন। ব্রিডিং কেজের সাইজ কীরকম হতে পারে? 18-24 অথবা 18-18 মিনিমাম, এর নিচে যাওয়া যাবে না। দেন হচ্ছে যদি আমরা 4 নাম্বার চিন্তা করি, সেই ক্ষেত্রে আমরা ব্রিডিং সাপ্লিমেন্ট হিসেবে যেই জিনিসগুলো ইউজ করতে পারি সেটা হচ্ছে, যদি আপনি বাংলাদেশি মেডিসিন ইউজ করেন সেই ক্ষেত্রে আপনি ভালো মানের একটা মাল্টিভিটামিন ইউজ করবেন, একটা ক্যালসিয়াম ইউজ করবেন, তার সাথে যদি প্রয়োজন হয় ইসেল ইউজ করতে পারেন। এই 3টা মেডিসিনই যথেষ্ট। আর যদি আপনি বিদেশি মেডিসিন ইউজ করতে চান সেই ক্ষেত্রে আমি বলবো যে ভার্সেলাগার ফর্টিভেট এবং ক্যালসিলাক্স, এই 2টা জুটি খুব ভালো কাজ করে ব্রিডিংয়ের ক্ষেত্রে। সো সেটা আপনারা ইউজ করতে পারেন। আর 5 নাম্বার এবং লাস্ট, সেটা হচ্ছে আপনারা যত কিছুই করেন না কেন ওরা কি চায় সেটা আপনাদের বুঝতে হবে। ওরা যদি ব্রিড করতে না চায় আপনি কোনোভাবে ওদেরকে ব্রিড করতে পারবেন না। সো দেখা যাবে যে মেল ফিমেলকে পছন্দ করতেছে না, অথবা ফিমেল মেলকে পছন্দ করতেছে না, অথবা কেউ কাউকে পছন্দ করতেছে না, মারামারি করতেছে, বক্সে ঢুকতেছে না, হাড়িতে যাচ্ছে না। সো এই জিনিসগুলো দূর করার জন্য আপনাদের বুঝতে হবে যে ওরা কি চায়। ভেরি সিম্পল, ওরা কি চায়। যদি আপনি এই জিনিসটা ধরতে পারেন, এই জিনিসটা বুঝতে পারেন, আপনার কাজ হয়ে গেছে 100%। দেখবেন যে তখন আর কোনো জায়গায় আটকাচ্ছে না, ওরা ওদের মতো করে ব্রিড করে যাচ্ছে। ওদেরকে অবশ্যই ব্রিড করে গেল, ব্রিড করলে ওদের কিন্তু পর্যাপ্ত পরিমাণে রেস্ট দিতে হবে। বছরে 2বার ব্রিড করাবেন, বছরে 3বার ব্রিড করাবেন। যদি 2বার করাতে পারেন সেটা বেস্ট হয়। আমি আমার ম্যাক্সিমাম পেয়ারগুলোকে বছরে 2বার ব্রিড করানোর চেষ্টা করি। আর যদি ওরা দেখে যে মুডে চলে গেছে সেই ক্ষেত্রে ওদেরকে 3বার অ্যালাউ করা হয়। সো আপনারা অবশ্যই বছরের কোনো একটা সময় 3 মাসের মতো একটা গ্যাপ দিবেন, যেই গ্যাপে ওরা রিকভার করতে পারবে। ওদের যেই বডিতে যেই পুষ্টির ঘাটতি থাকে সেগুলো যাতে ওরা ফুলফিল করতে পারে, সেইভাবে ওদেরকে একটা ফ্লাইট কেজ দিবেন। ওরা যাতে ঠিক মতো খেতে পারে সেই ক্ষেত্রে সেটা এনশিওর করবেন। বাকি ব্রিড করবে ইনশাআল্লাহ। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আজকের সাথে থাকার জন্য। আজকে আর দীর্ঘায়িত করব না, নেক্সটে দেখা হবে যে কোনো একটি নতুন পর্বে, সেখানে নতুন কোনো একটি টপিক নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আর টিল দেন আপনারা যেটা করবেন, যদি মনে হয় যে এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে সেই ক্ষেত্রে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে পারেন। আমাদের ফেসবুক পেজের সাথে লাইক দিয়ে অথবা ফলো করে আপনারা সাথে থাকতে পারেন। সো আশা করি আপনাদের সাথে এই ধরনের ছোটো ছোটো টিপস সবসময় শেয়ার করতে পারবো। থ্যাংক ইউ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।